সো গাইস এইমাত্র খবর পেলাম যে আমাদের পুকুরে মানে যে লাল দিঘি পুকুরটা তোমাদের দেখিয়েছিলাম সেই পুকুরে আজকে জাল ফেলা হবে, মানে মাছ ধরা হবে। প্রচুর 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 মাছ ছেড়েছিল, সে মাছ ধরা হবে এখন। চলো গাইস জলদি যাওয়া যাক। মনে হয় এতক্ষণে পুকুরে নেমে গেছে, আমার বন্ধু এক্ষুনি ফোন করে বললো। সো গাইস চলো যাওয়া যাক, পুকুরে যাওয়া যাক। গাইস আমাদের লাল দিঘি পুকুরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা জাল ফেলা হয়েছে, মাছ ধরা হবে আজকে, প্রচুর প্রচুর মাছ ধরবে। সো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো কাকুরা কীভাবে মাছ ধরে। তো তোমরা দেখো গ্রামে কি করে মাছ ধরতে হয় দেখে নাও। এটা কিন্তু জাল ফেলে মাছ ধরছে ওরা, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু মাছ ধরে কমপ্লিট করলো। তারপর আবার নতুন নতুন মানে ছোট ছোট মাছগুলো এখানে আবার ছাড়া হবে, আবার পুকুরে ছাড়বে, মানে পরের বছর আবার ধরার জন্য। এর মধ্যে কি কি মাছ আছে? মাছের ডিম আছে, রুই মাছের ডিম আছে। সো গাইস এখন আবার ছাড়বে, দেখো ছাড়ার প্রসেসটা দেখে নাও। খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ছাড়া হয়। সো গাইস তোমরা দেখলে যে জালের মাধ্যমে গ্রামে কি করে মাছ ধরে। সো এখন আবার নতুন মাছ ছাড়লো, এটা আবার পরের বছর ধরবে। সো গাইস ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো।